সূর্য কেমন লাগছে আইসক্রিম খেতে? কেমন খেতে? কেমন খেতে? ও দাদা, তুমি আইসক্রিম খাচ্ছ? ও দীপ, কেমন লাগছে খেতে? ভালো, ভ্যানিলা আইসক্রিম তো একদম অরিজিনাল। এত গরমে কিভাবে যে ব্লগ শুট হবে কে জানে, কিছুই ভাল লাগছে না। এত গরম, সকাল থেকে সব যেন গলে গলে পড়ছে। আজকে মাসের 18 তারিখ হয়ে গেল, গরম কমছে না। আর গরমে আমরা শ্যুটই করতে পারছি না, তোমাদের জন্য ভালো কন্টেন্ট আনতে পারছি না। কি করি বলা যায় বলো তো? তোমরা কি করি আমি জিনিয়া, সবাই আমাদের পরিবার, বুঝতেই পারছি না। তোমরাও সবাই হয়তো গরমে খুব কষ্ট পাচ্ছ, তাই না? আবহাওয়া দপ্তর তো বলছে মনে হয় 1-2 দিনে বৃষ্টি আসবে। আশা করছি চলে আসবে ততক্ষণে বৃষ্টি, তখন একটু মানুষজন শান্তি পাবে। তাহলে এত গরমে সত্যি মানে প্রত্যেকটা মানুষের খুব কষ্ট হচ্ছে। আমরা গাছ লাগাচ্ছি না, গাছ কেটে ফেলছি, রাস্তা বানাচ্ছি, বড় বড় বিল্ডিং বানাচ্ছি, কিন্তু আমাদের নেচারের প্রতি আমরা মনে হয় 100% দিচ্ছি না। সেই জন্য নেচার তো বিগড়াচ্ছি। প্রত্যেকটা মানুষকে উচিত নিজের বাসস্থানটাকে আগে ঠিক করা, মানে পৃথিবীর নেচারটাকে ঠিক করা। তাহলে হয়তো নেচারে একটু ঠান্ডা ভাব একটু আসবে, একটু ফ্রেশ হবে। নাহলে প্রত্যেকটা মানুষ এমনি দিনে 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 বাড়তে পারে, যে শেষ কোথায় জানি না, আমি জানি না, কেউই জানে না। তাই সবাই মিলে একটু ঠিক করা উচিত। অন্তত যদি বাড়িতে ছোটো ছোটো গাছ লাগাই, পলিউশন কন্ট্রোল করি। আমরা আজকাল তো পেট্রোল বাহিত গাড়ি ছাড়া বেরোচ্ছি না, আমাদের এই সোসাইটি তো তাই তো দেখছি। হয় বাইক, নাহলে গাড়ি। 4 হুইলার কেনা অনেক বেড়ে গেছে ভারতবর্ষ। হয়তো মানুষের হাতে অর্থ আসছে, গাড়ি ঘোড়া কিনছে, কিন্তু তাতে আলটিমেটলি ক্ষতি হচ্ছে প্রচুর, তাই না? এখন থেকে যদি আমি 30 বছর আগে চলে যাই, আমি যখন অনেকটাই ছোট ছিলাম, আমাদের এই মানে এই এলাকার পরিবেশ কত ভালো ছিল। মানে নিঃশ্বাস প্রশ্বাস নিতে অনেক ভালো লাগতো। এখন কিরম যেন একটা পয়জন সব ব্যাপারে, প্রত্যেকটা মানুষকে এটা ফেস করতে হচ্ছে। এটা বলার উদ্দেশ্য এটাই যে একটু পরিবেশের প্রতি সবাই যদি নজর দেয় তাহলে হয়তো একটু ভালো হয়, তাই না? ছোট্ট আমাদের এই চ্যানেলের মাধ্যমে এটাই বলছি যে নিজের ঘরটাকে বাঁচাও, মানে নিজের পৃথিবীটাকে বাঁচাও। প্লাস্টিক ব্যবহার বর্জন করা উচিত। মানে একসময় তো এমন শুনছি যে মাটি বলে আর কিছুই থাকবে না। এইভাবে যদি প্লাস্টিক ব্যবহার আমরা করতে থাকি তাহলে সব প্লাস্টিকই হয়ে যাবে, মানে মাটি খুঁজে পাওয়া যাবে না চাষাবাদ করার জন্য। আর সেদিন আসতে বিশেষ দেরি নেই। জ্ঞান দিচ্ছি না, তুমি ভাবনা আমি জ্ঞান দিচ্ছি, আমি একটা বাস্তবটা বোঝাবার চেষ্টা করছি। মানে এত গরমে আর কী শ্যুট করবো, মাথায় এটা এলো তাই এটা বলছি। চলো দেখি জিনিয়া কী করছে। সকাল থেকে কাজের তাড়ায় তোমাদের সঙ্গে আজকে ভালো করে কথাই বলা হয়নি। তার উপর কী বলো তো, সকাল থেকে মুডটা একদমই অফ ছিল, যেহেতু একদম বৃষ্টি হচ্ছে না, প্রচণ্ড হিউমিডিটি, সেই কারণে না কোনো কিছুই ভালো লাগছে না। মানে আমি যে মানুষটা সারা দিন রান্না করতে ভালোবাসি, সেই মানুষটাও আজকে 12:30 অবধি বলে গেছে আমার কিছু ভালো লাগছে না, আজকে আমি রান্না করব না। তো টিফিন তো যেন রবিবারে কেনাকাটা করেই খাওয়া হয়, সেটা নিয়ে সমস্যা ছিল না। সমস্যা ছিল লাঞ্চে কী হবে সেটা নিয়ে। মেনু ঠিক করে দিয়ে গেছে সরস্বতীদি, ভাবতে পারছো কী অবস্থা। আর কালকে একটা সাংঘাতিক ঘটনা ঘটিয়েছে, অ্যাকচুয়ালি কালকে একটা না, কালকে অনেকগুলো সাংঘাতিক ঘটনা ঘটিয়েছে সূর্য। তো সেই কারণে পিঠেও বেশ 15-20 পিস পড়েছে। তো সেইটা নিয়েও মনটা অনেকটাই কষ্টে, দুঃখে, শোকে এবং অনুতাপে ভরে আছে। তো স্বাভাবিকভাবেই শনিবারের দিনটাও ভালো যায়নি, আর রবিবারের এই স্নানের আগে অবধি টাইমটাও একদমই ভালো যায়নি। কি কি ঘটনা ঘটেছে আগে বলি। সকাল সকাল খবর পেয়েছি যে স্কুল একদম অফলাইন স্টার্ট হয়ে যাচ্ছে 19 থেকে, এবং সামার ভ্যাকেশনের হোমওয়ার্কগুলো জমা দেওয়া হবে, যেগুলো আমার একদমই করানো নেই। তারপরে ওয়াইফাইয়ের সমস্যার জন্য এডিটিং কমপ্লিট হতে অনেক অনেক দেরি হয়ে গেল, এবং তারপরে শুরু হলো সৌম্য আর সৌর্যর বদমাইশি। সৌম্য যেহেতু স্যাটারডে অনেক অনেক সকালবেলা করে স্কুল মানে পড়তে যায়, ও সারাটা দিনই একটু ঝিমাতে থাকে। ও চায় এসে পড়ে টড়ে এসে যেন 1-2 ঘন্টা একটু ঘুমিয়ে নিতে পারে। এবার সৌর্য এত বদমাইশি করছে কি বলবো। সৌম্য যদি খাটে শোয়, ও খাটে উঠে যাচ্ছে, উঠে গিয়ে নাকের ভেতর চোখের ভেতর আঙুল ঢুকিয়ে দিচ্ছে, পোক করছে। সৌম্য যদি বালিশ নিয়ে নিচে চলে আসে, ওর পিঠের ওপর বালিশ ফেলছে, পাশ বালিশ ফেলছে, নিজে লাফিয়ে পড়ছে। জানি এই বয়সে এগুলো খুব নর্মাল, কিন্তু সৌম্যেরও তো টাইমটা খুব কম, ঘুমের সময়, রেস্টের সময় ক্লাস 10-এ অ্যাকচুয়ালি পাওয়া যায় না। আবার 2টো থেকে 5টা অবধি পড়ে 5টা সাড়ে 5টার সময় ওর টিউশনে পরীক্ষা ছিল। তো একদম ঘুমোতে পারছিল না। লাস্টে আমি বলছি তুই নিচে এসে শো, একতলায় এসে শো। বলছে মা একতলায় এসি নেই, এই গরমে এসি ছাড়া আমি কী করে শোবো। এবার একতলায় যেই নামলো, ওকে যেই রাজি করে নামালাম, পেছনে পেছনে সৌর্যও নেমে গেল। আবার দুই ভাইতে অশান্তি। এইবার তারপরে জামা কাপড় ভিজালাম, ভিজিয়ে ওয়াশিং মেশিনটা চালিয়েছি, ব্যাস সাংঘাতিক ঘটনা। দেখি কখন কাজের ফাঁকে 2টো যে ডিমের ট্রে সৌর্য এসে তুলে ওয়াশিং মেশিনের ভেতর দিয়ে দিয়েছে। প্রত্যেকটা জামা কাপড় এগুলো সব কালকে কাচা, এই যে
যা দেখছো সব কালকে কাঁচা, এগুলোকে আবার আজকে ধুয়েছি, ধুয়ে কেচেছি। তাও জামা কাপড়ের কন্ডিশনটা চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। এই দেখো সৌমর স্কুল ইউনিফর্মের কি অবস্থা দেখেছো? লাইট কালারগুলো বোঝা যাচ্ছে না, বাট দুবার কাচার পরেও এই অবস্থা। জানি না অন্য একটা পরে যাবে, এটা আবার 2-3 বার মনে হচ্ছে ধুতে হবে। দেখো খালি অবস্থাটা, রাগ হবে না বলো? এই হচ্ছে জামা কাপড়ের অবস্থা, প্রতিটা জামা কাপড়। এটা লাইট কালার বলে বুঝতে পারা যাচ্ছে না, দাঁড়াও আমি দেখাই। এই দেখো ওর নিজের প্যান্টের কি অবস্থা, সাদা হয়ে গেছে। এগুলো সব ডিমের ট্রে, মানে জলে ভিজে এই অবস্থা, দেখেছো? এই দেখো আমার গাউনটাকেও দেখো কি করেছে, চিরি কন্ডিশন হয়ে গেছে। তো এই করেছে সারা দিন ধরে। তারপর বিকেলবেলার দিকে পড়তে বসিয়েছি, এত জোরে লাফালো যে স্টাডি টেবিলটা নতুন নিয়ে এসেছি, ওই স্টাডি টেবিলটার পিন খুলে স্টাডি টেবিলটা পুরো ভেঙে গেল। তারপর আমি তাড়াতাড়ি করে দেখছি যে কী করে ব্যাপারটাকে মেকআপ দেওয়া যায়। তো দেখলাম রিটার্নের ডেট রয়েছে 22 জুন। তো আমি দেখলাম কালকে 18 জুন। তো আমি কালকে সঙ্গে সঙ্গে রিটার্ন ইনিশিয়েট করে দিয়েছি। তো আজকে এসে এটা পিক আপ করে নিয়ে চলে গেছে। টাকাটা রিফান্ড হলে টাকাটা যেই মিস্টার বিশ্বাসের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে, আমাকে নতুন একটা কিনতে হবে। অ্যাকচুয়ালি ব্যাপারটা এতটাই মানে আনএথিক্যাল একটা কাজ, বাট কোনো উপায় ছিল না। সারা দিন ধরে মনটা খচখচ করছে। তো টেবিল যখন ভেঙেছে তখনও বেচারের পিঠে পড়েছে, প্লাস হচ্ছে যখন ও ওই সব দাদার সঙ্গে বদমাইশি করছিল তখনও পিঠে পড়েছে। কাল সারাদিন সৌর্য একটু খেয়ে গেছে। এবার সেটা নিয়ে দুপুরে আর রাতে আদর করলেও মনের ভেতরে একটা কষ্ট ছিল, কারণ সৌর্য ঠিক আমার ছোটোবেলার মতোই দুষ্টু। মানে আমি ছোটোবেলায় ঠিক যেরকম বদমাইশ ছিলাম, দুষ্টু ছিলাম, সৌর্য ঠিক সেই রকমই হয়েছে। এখন বুঝতে পারছি মানে দুষ্টু হওয়াটা খুব ন্যাচারাল ব্যাপার, কিন্তু দুষ্টুমি হজম করাটা মায়েদের পক্ষে কতটা মানে কষ্টের ব্যাপার। আর মারি বকি যাই করি, পরবর্তীকালে অনুতাপটা তো আমাদেরই হয়। তো মিস্টার বিশ্বাস সকাল থেকে বারবার বলছেন তুমি ক্যামেরার সামনে এসো, কিন্তু বিশ্বাস করো মনটা একদম ভালো ছিল না, তাই জন্য আসিনি। স্নান করার পর এখন অনেকটা বেটার লাগছে, তো তাই এসেছি। তবে আকাশটাও মেঘলা, গ্লুমি ওয়েদার, গরমটা ভীষণ পড়েছে, হিউমিডিটি প্রচণ্ড, 84% ভাবা যায়। তো যাই হোক, চলো দেখাই। এই হচ্ছে আজকে আকাশের অবস্থা। এই দেখো ওটা মৌটুসি উড়ে গেল, দেখেছো কি অবস্থা আকাশের আজকে? পুরো মেঘলা। গুজরাতের ওদিকে কোথায় যেন সাইক্লোন হয়েছে, তো এই সাইক্লোনের জন্যই এখন ওয়েদারটা এতটা গ্লুমি হয়ে আছে। জামা কাপড়গুলো দুবার করে কাচা আর শুকালে হয়। তো চলো দেখিয়ে দিই আজকে দুপুরের মেনুতে কী কী আছে, কী কী রান্নাবান্না করেছি অনেক কিছুই, মানে তবুও আরেকটু রবিবারে বেশি হয় আর কি। এই করে শুরু করার সুফল কুফল এটাই। ভাত এখনো ফুটছে, আর এই যে আরে মাছের ঝোল, হাতে ভাপ লেগে গেল। দাঁড়াও সৌর্যেরটা আলাদা করে একটু লঙ্কা দিই। চলো এই হচ্ছে সৌর্যের দুবেলার মাছের ঝোল। সৌর্যের দুবেলার মাছের ঝোলের সাথে সৌর্যের কচুর শাকটা রেখে দিই, জানি না খেতে পারবে কিনা, তবে ঝাল ছাড়াই ওটা করেছি। দেখা যায় যদি ও বলে যে ও খাবে না, তাহলে আমি কিছু একটা করে দেবো, আমরা খেয়ে নেবো, ওকে মাছের ঝোল দিয়ে খাই। ওরে রে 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 রে, গরম গরম মাছের ঝোল, গরম গরম মাছের ঝোল। আয় সবে থরে থরে মন্ডা মিঠাই ধরে ধরে রে। দুধের রাজা বরফিজ। মুড খারাপ সত্ত্বেও পঞ্চব্যঞ্জন রান্না রেডি। ডাল, মাছের ঝোল, আর হচ্ছে কচুর শাক, তার সাথে বাবা উচ্ছে দিতে সেদ্ধ ভুলে গেছি, বেগুন ভাজা আর চাটনি, লেবু, বাস আর কি চাই। সৌর্য এখনো আসেনি, ভাবছি একটু পাঁপড় ভাজবো তাহলেই হয়ে যাবে। বাবারি বাড়িটা গরম হয়ে গেছে। সৌর্য আমার বাড়ি থেকে কিছুতেই আসতে চাইছে না, লোক দেখিয়ে আনতে যাচ্ছে। চল কি খাচ্ছ? হয় নাকি? কি খাচ্ছ? দই ভাত। আর এইটা দই ভাতটা খেয়ে নাও। পিসির বাড়িতে প্রথমে লাউ শাক দিয়ে ভাত খেয়েছে, ডাল দিয়ে লাউ শাক দিয়ে, এখন আবার দই ভাত খাচ্ছে, সাথে আছে পাঁপড়। বাড়িতে এসে কেঁচা কলা খাবে। পিসি আবার বলছে মাছ ভাত খাইয়ে দিও, ও মাছ ভাত খাওয়ার লোক। পেট ভর্তি থাকলে ওর কাছে মাছ ভাতও যা, মাংস ভাতও তাই।
টাটা।